ইন্ডিয়াস কপ ট্রি, যা রামতুলসী নামে পরিচিত। ভারতীয় প্রাচীন শাস্ত্রে এটি রামতুলসী নামে পরিচিত এবং এর পাশে যে গাছটি দেখছেন সেটি কামরাঙা বা স্টার ফ্রুট। এই দুটি গাছই কপ তোলার ক্ষেত্রে খুবই উপকারী। আমাদের শাস্ত্রের মতে বা এখনকার সায়েন্টিফিক মত অনুসারেও, মেডিকেল সায়েন্স অনুসারেও এই দুটি থেকেই কফ সিরাপ তৈরি করা হয়, যা শুকনো কাশি এবং বুকে জমে থাকা কাশি এর ক্ষেত্রে খুবই উপকারী বলে আমরা জেনে থাকি বা এখন প্রামাণিক। তাই এই রামতুলসী এবং কামরাঙা বা স্টার ফ্রুট আপনারা গরম করে খেতে পারেন বা ছেঁচেও খেতে পারেন।